ওয়াও ফ্রেন্ডস, দেখো এখানে কতগুলো ভেহিকলস। চলো আজকে আমরা এগুলো তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দেবো। এখানে কয়টি ভেহিকলস আছে আমরা সেগুলো দেখি। 1 2 3 4 5 6। প্রথমে এই সুন্দর ভেহিকলসটি আমরা আনবক্সিং করে ফেলি, তোমাদেরকে দেখাই এর প্যাকেটের ভেতরে কোন ভেহিকলসটি আছে। তোমরা আমার ভিডিওটি দেখতেই থাকো। দেখতে পেলে এর প্যাকেটটি আমরা খুলে নিলাম। এর ভিতরে কিন্তু অনেক সুন্দর একটি ভেহিকলস আছে। ওয়াও ফ্রেন্ডস, কত সুন্দর একটি কার। ওয়াও, রেড অ্যান্ড ব্লু কালারের এই সুন্দর নকশাটি তোমাদের বেশ পছন্দ হয়েছে আমি জানি। ওয়াও, চকচকে একদম ব্র্যান্ড নিউ একটি ট্রাক তোমরা আমার হাতে দেখতে পারছো। এটি হচ্ছে একটি ট্রাক। এই ট্রাকের কয়টি হুইলস আছে আমরা দেখে নিই। 1 2 3 4 5 6 6 হুইলসের একটি সুন্দর আকর্ষণীয় কালারফুল ট্রাক আমরা দেখে নিলাম বন্ধুরা। বেশ চমৎকার আকর্ষণীয় এই ট্রাকটি। ওয়াও, আমরা এখানে রাখলাম। এরপরে এখানে আছে একটি পুলিশ কার। এটি কি রঙের বলো তো? এটি হচ্ছে ইয়েলো কালারের একটি লাইটিং পুলিশ কার। ওয়াও, বেশ চমৎকার লাইটিং পুলিশ কারটি দুর্দান্ত করা হয়েছে। এটি বেশ দেখতে বেশ চমৎকার। এরপরে এইখানে আছে একটি মাঙ্কি লরি আইসক্রিম কার। ওয়াও, মাঙ্কি লরি আইসক্রিম কার বেশ চমৎকার। রেড এন্ড অরেঞ্জ কালারের ভিতরে তৈরি করা হয়েছে মাঙ্কি লরি এই আইসক্রিম কারটি। এর ভিতরে কিন্তু অনেক আইসক্রিম আছে। কোন আইসক্রিম, চকোবার আইসক্রিম, লাল ভেলভেট আইসক্রিম। ওয়াও, এর হুইলস গুলো হচ্ছে নীল কালারের। মাঙ্কিকে তোমরা হাই বলে দাও, হাই। মাঙ্কিটি একটি ক্যাপ পরে আছে, বেশ সুন্দর লাগছে এই মাঙ্কিটিকে। এরপরে আমরা একটি BMW কার্স দেখে নেব। ওয়াও, চমৎকার চমৎকার এর স্টাইল। বেশ দুর্দান্ত কালার কম্বিনেশন। বেশ সুন্দর করা হয়েছে। এইখানে আমরা একটি কালারফুল ভেহিকল দেখতে পাচ্ছি। বলতো এটি কি? এটি হচ্ছে একটি ডাবল ডেকার বাস এবং এর কালারটি হচ্ছে লাইট গ্রিন কালার। ব্যান্টেনের লাইট গ্রিন কালারের ডাবল ডেকারের একটি বাস। সুপার, খুবই সুন্দর চমৎকার করা হয়েছে এই বাসটি। ডাবল ডেকারের ব্যান্টেন বাস। আরেকবার তোমাদেরকে চালিয়ে দেখালাম ফ্রেন্ডস, দেখতেই থাকো। উপরে একটি বড় ব্যান্টেন দৌড়াচ্ছে। ব্যান্টেন কিন্তু অনেক খাবার খেয়ে ফেলে ফ্রেন্ডস। এরপরে এখানে আছে রেড কালারের আরেকটি কার্স। এটি হচ্ছে একটি ল্যাম্বরগিনি কার্স। ওয়াও, বেশ চমৎকার রেড কালারের। এর হুইলস সংখ্যা হচ্ছে 1 2 3 4 4 হুইলসের একটি ল্যাম্বরগিনি কার্স। বেশ চমৎকার। এটি আমরা একবার চালাই। দুর্দান্ত চলছে, বেশ চমৎকার। ফ্রেন্ডস, আজকের ভিডিওটি পর্যন্ত। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। বাই বাই।